দাদা আপনার কাঁধে একটা পাখি দেখা যাচ্ছে, এই পাখিটা কি পাখি এটা? জি, এটা হলো আপনার অ্যামাজন। এটা কিন্তু ব্লু ফন্টেড অ্যামাজন। ব্লু ফন্টেড অ্যামাজন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পাখিটা তো অনেক সুন্দর। এটার বয়স কেমন হয়েছে আপনার? এটার বয়স হলো মাত্র 13 মাস। 13 মাস বয়স হয়েছে। জি। ওয়াও, এটা কি কথা বলে নাকি? এটা কথা বলে, ড্যান্স করে, এবং এটা কিন্তু সুপার ফ্লাইং টিম। সুপার ফ্লাইং টেম, জি তাই জি। না? আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাখিটা কিন্তু মাশাআল্লাহ, মানে কি বলবো, অনেক সুন্দর। দেখেন কতটা ফ্রেন্ডলি, আসলে আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। জি। এটা কি কথা বলে দাদা? এটাতে হ্যালো, বাবা, ওয়েলকাম, আচ্ছা আচ্ছা আপনার আই লাভ ইউ, আচ্ছা হ্যাপি আচ্ছা বার্থডে টু ইউ। আচ্ছা মানে আচ্ছা এত কথা তো বলেই। এটার বয়স মাত্র 13 মাস। বয়স 13 একটা মাস। ছোট একটা গানও করতে পারে। আচ্ছা আমি আচ্ছা শীষ দিয়ে কথা বলে, সে আমার আচ্ছা, সাথে একটু ড্যান্স কথা করে। বলেন তো ওকে একটু একটু। বাবা আসো আসো, এখানে আসো। ওয়াও, জাস্ট ওয়াও। ওয়াও, আমি যদি একে ছেড়ে দেই, হ্যাঁ এ হ্যাঁ, কিন্তু আবার আমার কাছে আবার দেবে উড়ে একটু। চলে আসবে। আচ্ছা আচ্ছা, একটু দেখান। আমি দর্শকের জন্য একটু দিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনাকে চিনতে পারছে, ও মানে যেখানে থাকুক ও আপনার কাছে কোথাও চলে যাবে না। আসবে। হ্যাঁ জি, ও উড়ে যাবে, উড়ে আচ্ছা আবার কিন্তু আমার কাছে চলে আসবে। ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ সুপার ফ্লাইং মাশাআল্লাহ, টিম। অনেক সুন্দর। আচ্ছা, এই পাখিগুলো আমি দাম দর্শকদের একটু পরে বলি। হ্যাঁ, আপনার মনে তো গ্রে প্যারট, এই সরি, অ্যামাজন আরেকটা রয়েছে তাই না? জি জি। একটু ওটাও যদি দর্শকদের দেখাইতেন, নিয়ে আসলে ভালো আচ্ছা, হতো। নিয়ে আসতেছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দাদার এখানে কিন্তু আরেকটা পাখি রয়েছে। এখানে অ্যামাজন, দুইটা অ্যামাজন রয়েছে, এখানে আরেক পিস অ্যামাজন রয়েছে। দাদা এটার বয়স কেমন হয়েছে? এটার বয়স হলো আপনার 16 মাসের মতো। এটা 16 মাসের মতন হয়েছে তাই না? হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তো এটাও কি কথা বলে আপনার? এটাও সুপার টেম এবং ফুল কথা বলে। এটার কথা সুপার বেশি বলে, টেপ, এটা এবং থেকে এটার এটা বেশি কথা বেশি। বলে বেশি। আচ্ছা বয়স আচ্ছা। একটু বেশি তো, এটার কথা এটা। ওর সঙ্গে ইয়া করতেছে, হ্যাঁ? হুম। ও, মানে ও ওকে চিনে না, চিনে আপনাকে, তাই তো? না না, চেনে, ও সবাইকে চেনে। আচ্ছা আচ্ছা। তো ও সবাইকে চেনে। এটার দাম চাচ্ছেন কেমন? এটা তো সবাইকে চেনে, এটা 1,20,000। 1,20,000 টাকা। যেটা নিবে 1,20,000 টাকা চাওয়া হচ্ছে। দেখেন দর্শক, আসলে কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ, কি বলবো, পাখিটা কিন্তু দেখতে অনেক সুন্দর। তো এগুলো দাম চাচ্ছে দাদা 1,20,000 টাকা করে, তাই তো? এটাই কি ফিক্সড? জি। আচ্ছা আচ্ছা। মানিক ভাই, মানিক।